আমি আনন্দিত যে রাজ্য সরকার এই মৈত্রী উদ্যানকে আরো আকর্ষণীয় করার জন্য প্রকল্প হাতে নিয়েছেন। মুক্তিযুদ্ধ স্মৃতি নিয়ে এই পার্ক এখানে তৈরি হয়েছে। এটা যে আরো বেশি সুন্দর করে আকর্ষণীয় করে তুলতে পারলে নিঃসন্দেহে বাংলাদেশের অসংখ্য পর্যটক এখানে আসবে। ইতিমধ্যে বাংলাদেশে তার বহুল প্রচারিত হয়েছে। তো সেদিক থেকে আমি এটা বলবো, কি পরিকল্পনা এই সময়ের মধ্যে তাকে আকর্ষণীয় করার জন্য কি পরিকল্পনা গ্রহণ করেছেন মাননীয় মন্ত্রী, এটা জানাবেন কিনা। আর ইদানিং দু একটা ছোটখাটো ঘটনা হয়েছে, তার গেইটে একটা সিসি ক্যামেরা বসানো ছিল, এটা নষ্ট করে করা হয়েছে। এটাকে আবার ঠিকঠাক করে যাতে কোনো রকমের খারাপ কাজ না হতে পারে বা নষ্ট হতে না পারে, তার জন্য এই যে তদারকির ব্যবস্থাটা ছিল এটাকে আরো মজবুত করা এবং তাকে আকর্ষণীয় করার জন্য কি কি প্রস্তাব গ্রহণ করেছেন মাননীয় মন্ত্রী, জানাবেন। This is ABC News. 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 এটাকে আপনি বলেছেন এটা কিভাবে এটাকে উন্নয়নের জন্য আমরা রাস্তা নিয়েছি। যেমন ধরুন আগের ডিপিআর এ যেটা বিগত সরকারের সময় পাঠিয়েছিল, যেমন টুরিস্ট রিসেপশন, কিচেন অ্যান্ড ডমিটরি, টাইপ 1 কটেজ 7 নাম্বারস, টাইপ 2 কটেজ 5 নাম্বারস, টাইপ 3 কটেজ 5 নাম্বারস, গ্রিন হাউস বিল্ডিং, সিকিউরিটি অ্যান্ড টিকিট কাউন্টার, ইন্টারনাল পাথওয়ে, বাউন্ডারি ওয়াল, অক্সিলারি সার্ভিসেস, সাসপেনশন, ফুট ব্রিজ, ডেভেলপমেন্ট ওয়াটার বডিজ এটসেট্রা আগের প্রজেক্টে। স্বদেশ দর্শন ট্যুর মধ্যে আমরা পাথওয়ে, gazebo both for park and picnic spot 10 numbers, outdoor seating, solar illumination, public convenience, souvenir shop and cafeteria, interruption center with dynamic information, kiosks and tourist restroom, solar powered boats, welcome gate, compound fencing এবং ফ্লোটিং জেটি, হ্যাজেলিং প্ল্যাটফর্ম। এগুলো আমরা এই পরবর্তীতে আমরা সেটা অগ্রাধিকার ভিত্তিতে আমরা করব। এবং আপনি যেটা বলেছেন সিকিউরিটির প্রশ্ন, আমরা অবশ্যই নেব। আমরা এমন কোনো ব্যবস্থা নেই, জনগণের টাকায় বিভিন্ন প্রজেক্ট আমরা করব, সেগুলোকে আমরা অবশ্যই যাতে মানুষের ব্যবহারের জন্য থাকে, পর্যটকদের ব্যবহারের জন্য থাকে, সেই লক্ষ্য নিয়ে আমরা করছি। যেমন আপনাদের বিগত দিনে মাননীয় সদস্য বা প্রাক্তন মন্ত্রী রতনবাবু, যিনি ট্যুরিজম মিনিস্টার ছিলেন, 2012 সালে উদয়পুর বন্দরে একটা ট্যুরিস্ট ডিপার্টমেন্টের 1 কোটি টাকার বেশি বিনিময়ে সেখানে থাকার ব্যবস্থা করা হয়েছিল। ট্যুরিস্ট দপ্তর জানতো না যে তার দপ্তর থেকে টাকা খরচ করেছে সেটার কি পজিশন। এবং সেখানে আমরা কিছুদিন আগে আমরা সেখানে গিয়ে দেখি সেখানে 1 কোটি টাকার উপরে খরচ করেছে 8টি দপ্তরকে দিয়ে। 2012 সালে এটা কমপ্লিট করা হয়েছে, কিন্তু সেটা ট্যুরিজম দপ্তর তার আওতায় নেয়নি, সেটা টেক ওভার করেনি। সেখানে গিয়ে দেখা যায় যে জনগণের টাকায় তৈরি করা সেই টুরিস্ট সেন্টারটাকে সমস্ত শুধু ওয়ালগুলো রয়ে গেছে, সেখানে একটি কাঠের ফার্নিচার, ডোরস, উইন্ডো এবং ইলেকট্রিফিকেশনের যত অর্নামেন্টস আছে, বাথরুম অর্নামেন্টস, সমস্ত কিছু মানুষ নিয়ে চলে গেছে। এ হচ্ছে আপনাদের টুরিস্টের চিন্তা ভাবনা ছিল। আপনি নিশ্চিন্ত থাকুন, আমাদের সরকার জনগণের টাকা খরচ করবে, সেটা রক্ষা করার দায়িত্ব আমাদের সরকারের থাকবে। This is ABC News. This is ABC News. This is ABC News. This is ABC News. This is ABC News.